আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনিক্যাল থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল 50,000 টাকা যাদের ফিক্সড বাজেট তাদের জন্য একটা অফার দেখানোর জন্য। প্রসেসরের বিষয়ে থাকবে অবশ্যই AMD Ryzen 7 5700 এই প্রসেসরটা, এবং সাথে ভালো ভালো কিছু কম্পোনেন্ট থাকে এবং ডুয়েল চেম্বার একটা কম্পিউটার কেস হবে, হোয়াইট একটা ডুয়েল চেম্বার কেস, আর 22 ইঞ্চি একটা মনিটর সহ, আর সব ধরনের রিকোয়ারমেন্ট ফুলফিল করে 49,950 টাকা দিয়ে অফারটা নিয়ে আসছি। নিশ্চয়ই আপনারা পছন্দ করবেন এই প্রাইসটা এবং ডিভাইসগুলি। আপনাদের পছন্দের সব ডিভাইসে আমি রেখেছি আজকে এই পিসি বিল্ডে। তো বন্ধুরা, 49,950 টাকা দিয়ে AMD Ryzen 7 5700 এই প্রসেসরের সাথে অন্যান্য কী কী কম্পোনেন্ট রেখেছে আপনাদের সবার পছন্দের, সবাই চলে একটু দেখে আসি। AMD Ryzen 7 5700 8 কোর 16 thread 20 MB ক্যাশে রেডিওনে গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। প্রচুর পিসি এখন বিল হচ্ছে বাজারে। কিছুদিন আগে এই প্রসেসরের দামটা কিছুটা বেড়ে গিয়েছিল, বাট স্বস্তির খবর হচ্ছে আবার কিছুটা কমেছে। এখন আপনারা বাজারের মধ্যে এই প্রসেসরটা এখন পেয়ে যাবেন। আর আনঅফিসিয়ালের প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি, যেহেতু অলওয়েজ বলে থাকে যে আনঅফিসিয়ালের সাথে অফিসিয়ালের প্রাইসের ব্যবধানটা অনেকটাই বেশি। সো আপনারা নিশ্চিন্তে আনঅফিসিয়াল দিয়ে পিসি বিল করতে পারেন, অনেকটা টাকা আপনার বেঁচে যাবে। বাড়তি টাকা দিয়ে আপনি যে কোনো ধরনের পিসির ডিভাইস, ভালো মানের ডিভাইস ইনক্লুড করে পিসির পারফরমেন্সটা বাড়িয়ে নিতে পারবেন। আমি আজকে খুব ভালো একটা প্রাইসিং করে মাত্র 16,400 টাকা মূল্য ধরে AMD Ryzen 7 5700 এই প্রসেসরটা এই পিসি বিলে ইনক্লুড করে অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ একটা মাদারবোর্ড দিয়েছে। আসলে আমি চেষ্টা করেছিলাম বাজেটটা 50,000 টাকার মধ্যে রাখতে, এই জন্য আমি এই মাদারবোর্ডটা পছন্দ করেছি AMD Ryzen 7 5700 এই প্রসেসরের সাথে, এবং ভালো যাবে এই মাদারবোর্ডে, যেহেতু B সিরিজের মাদারবোর্ড এবং ব্র্যান্ডটা MSI। সব কিছু বিবেচনা করে MSI B450MA Pro Max এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। ডে বাই ডে এই মাদারবোর্ডের দামটা অনেকটাই কমে গিয়েছে। আগে এই মাদারবোর্ডের দামটা 9,000 টাকার আশেপাশে ছিল, বাট এখন 8,000 টাকার নিচে চলে আসছে এই মাদারবোর্ডের দাম। অরিজিনাল একটা মাদারবোর্ড, গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড 63 থাকবে। আর আপনারা এই মাদারবোর্ডটাতে দুইটা র্যাম স্লট, একটা M.2 স্লট, DVI এবং HDMI পোর্ট পেয়ে যাবেন, এবং 8,000 টাকার আশেপাশে একটা ভালো মানের মাদারবোর্ড হবে Ryzen 7 5700 এই প্রসেসরের জন্য। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার দুইটা র্যাম দিয়েছি কিংসম্যানের, আপনারা সবাই খুবই পছন্দ করেন এই ব্র্যান্ডটা কিংসম্যানের 18/16 GB 32 মেগাহার্টসের দুইটা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। সিলভার হিটসিং সহ র্যামটা রেডি করা আছে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, এবং এই র্যামের দামটাও এখন কিছুটা বেড়েছে, বাট আমি প্রাইস খুব একটা বাড়াইনি। আপনারা হয়তো অবগত যে বাজারে NVMe SSD এবং র্যামের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে আগের তুলনায়। এখন যে নতুন প্রোডাক্টগুলো আসছে কিছুটা দাম বাড়ছে, বাট আমি বাড়াইনি। কিংসম্যানে 18/16 GB 32 মেগাহার্টসের দুইটা গেমিং র্যাম এই পিসিগুলো আমি ইনক্লুড করেছি। লাইফটাইম ওয়ারেন্টি আপনারা এই র্যাম দুইটাতে পেয়ে যাবেন। র্যামের পাশাপাশি খুব চমৎকার একটা NVMe দিয়েছি টিম ব্র্যান্ডের, টিমের MP33 Pro এই মডেলের 512 GB একটা NVMe পিসিগুলো আমি ইনক্লুড করেছি। 5 বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো রিড স্পিড পাবেন। অফিসিয়াল একটা NVMe হবে, এবং এই NVMe দামটা আগের তুলনায় অনেকটা বেড়ে গিয়েছে, বাট আমিও এই পিসি বিল্ডে আগের একটা ভালো প্রাইসিং করেই এই NVMeটা ইনক্লুড করেছি। আপনারা নিশ্চয়ই প্রাইসটা এফোর্ড করতে পারবেন। টিমের MP33 Pro 512 GB NVMeটা এই পিসিগুলো আমি রেখেছি। NVMe পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি গেমডিএস ব্র্যান্ডে, গেমডিএসের Aura GP 450 এই মডেলের 450 ওয়াটের এটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। কমপ্লেন খুবই কম, পারফরমেন্স অনেক ভালো, 2 বছর ওয়ারেন্টি থাকবে, এবং বাজেট ফ্রেন্ডলি একটা পাওয়ার সাপ্লাই হবে। এবং 5700G একটা পিসিবিল করতে চান তারা নিশ্চিন্তে এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিবিল করতে পারেন, ভালো একটা পছন্দ হবে। গেমডিএসের Aura GP 450 এই পাওয়ার সাপ্লাইটা ইনক্লুড করেছি আজকে এই অফারে। বন্ধুরা, খুব সুন্দর একটা লোকেটিভ কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে এসেছি। আপনারা অনেকে ভ্যালুডবে BT B3W এই মডেলের কম্পিউটার কেসটা দিয়ে অনেক পিসিবিল করেছেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল, বাট অনেকদিন গ্যাপ ছিল এই কম্পিউটার কেসটা। এখন অ্যাভেলেবেল হয়েছে B3W, এবং এটার মিনি একটা ভার্সন আসছে B300W। খুব সুন্দর একটা মাইক্রোসেটের কম্পিউটার কেস, আর এই কম্পিউটার কেসটা ইনবিল কেস ফ্যান সহ রেডি করা থাকে না, সামনে সুন্দর ম্যাশ আছে এবং সাইডের টেম্পার গ্লাস, গোছানো একটা কম্পিউটার কেস হবে। সব লেভেলের ইউজাররা খুবই পছন্দ করবেন হোয়াইট এই কম্পিউটার কেসটা। যেহেতু এই কম্পিউটার কেসটা কেস ফ্যান সহ রেডি করা থাকে, আপনাদের প্রয়োজন মতো যে কোনো ধরনের কেস ফ্যান দিয়ে এই পিসিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাট আমরা আজকে ভ্যালুডবের 5টা ARGB কেস ফ্যান সহ এই কম্পিউটার কেসটাতে অফারটা নিয়ে আসছি। আর কেস ফ্যান সহ এই অফারটা দেওয়া হচ্ছে, ডেসক্রিপশনে প্রাইসটা কেস ফ্যান এবং কেসিং সহ দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। ভ্যালুডবে BT B300W মাইক্রোসেটের কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। খুব দারুণ একটা মনিটর দিয়েছি দাহোয়া ব্র্যান্ডেড, প্রচুর পিসি ইউজাররা নিচ্ছে এখন এই মনিটর দিয়ে, যেহেতু বর্ডারলেস একটা মনিটর, IPS একটা মনিটর, 75 হার্জ একটা মনিটর, HDMI VGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে। 370 থাকবে, অফিসিয়াল একটা মনিটর হবে, এবং 9,000 টাকার আশেপাশে আপনি এই মনিটরটা পেয়ে যাবেন। খুব সুন্দর লোকেটিভ একটা মনিটর হবে। আর সবচেয়ে
ভালো একটা দিক হচ্ছে এই মনিটরের সাথে একটা সুন্দর লোকেটিভ পোলো টি শার্ট পেয়ে যাবেন গিফট। সো আপনারা নিশ্চিন্তে এই মনিটরটা পিসি বিল্ডে এখন ইনক্লুড করতে পারেন। মনিটরের পাশাপাশি খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট রেখেছি, আইএমএস এর AN300 এই মডেলের গেমিং একটা কম্বো সেট রেখেছি। খুব সুন্দর একটা কম্বো সেট হবে, বাজেটের মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা যাদের বাজেট ফিক্সড বাজেট 50,000 টাকা, AMD Ryzen 7 5700 এই প্রসেসে পিসফিল করতে যাচ্ছেন, সাথে এটা ডুয়াল চেম্বারের কম্পিউটার কেস থাকবে, এটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে এবং 16 GB র্যাম হইতে হবে। ভালো ভালো কিছু কোম্পানিদের তাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও হবে, খুব হেল্পফুল একটা ভিডিও হবে। আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক ইনফরমেশন পেয়ে যাবেন এই ভিডিও থেকে। আর যদি পছন্দ হয় ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে এই পিসিটা নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে চ্যাট, সুভাষ আর্কেড, আইসি এবং নিরিফোর, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর শোরুম ভিজিট করতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে পিসি নিতে পারবেন, অথবা যে কোনো ধরনের ডিভাইস নিতে পারবেন। যারা আমার ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেল ভিডিও দেখেন, এখনও সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।